এই জায়গা থেকে কেটে দেবেন। নতুন ফিউল পাইপ দেখছেন, ফিউল পাইপের এই সাইডটা ভিতরে ঢুকবে, এই যে দাগ দাগ আছে এটা ট্যাঙ্কের ভিতরে যাবে। ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এটা হচ্ছে 58 সিসির গাছ কাটা মেশিন। এই মেশিনটা প্রবলেম হচ্ছে, স্টার্ট নিচ্ছে না, মেশিন স্টার্টিংয়ে প্রবলেম করছে। তা কি প্রবলেম হতে পারে সেটা সারবো আর আপনাদের সামনে শেয়ার করব। তার আগে আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেন, যাতে নতুন ভিডিও পাঠানোর সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। মেশিনটা টেনে দেখাবো আপনাদেরকে, স্টার্ট নিচ্ছে না, সুইচ অনই আছে। দেখছেন স্টার্ট নিচ্ছে না। এখানে এটা পাম্প করবেন, দেখছেন বন্ধুরা, এখানে পাম্প করে পেট্রোল আসে, প্রাইম বাল্বে এখানে পেট্রোল আসে, কিন্তু এটা পেট্রোল আসছে না। তো কি কারণে পেট্রোল আসছে না? পেট্রোল না আসলে বন্ধুরা স্টার্ট নেবে না। তো পেট্রোল না আসার কারণটা আমি দেখব, তার জন্য উপরের কভারটা খুলে নেবেন, ফিল্টারটা খুলে নেবেন। প্লাগটা খুলবেন, প্লাগটা খুলে তবেই উপরকার এই যে কভারটা দেখছেন এই কভারটা খোলা হবে। অবশ্যই প্লাগটা খুলে নেবেন, প্লাগটা না খুলে কভারটা খোলা যাবে না। এই কভারটা খুলে নেবেন। কভারটা খোলার জন্য অ্যালাঙ্কি রেঞ্চ আছে, 4 mm অ্যালাঙ্কি রেঞ্চ দিয়ে নাটগুলো খুলে নেবেন। চোখ রডটা খুলে রাখবেন বন্ধুরা। উপরকার কভারটা খোলা হয়ে গেছে। এবার আপনারা কভারটা খুলে নিচ্ছেন, ঠিক আছে। কভারটা খোলার আগে আমার বলতে ভুল হয়েছে, কভারটা খোলার আগে আপনারা এই প্রাইম বাল্বটা খুলে নেবেন, যদি দেখবেন পাইপটা কোনো জায়গায় খুলে গেছে কিনা। না বন্ধুরা, এখানে দুটো পাইপ, প্রাইম বাল্বের দুটো পাইপে লাগানো আছে। পাইপ খুলে নিই, লাগিয়ে দেবো। কার্বোরেটর খুলে দেখবো কার্বোরেটর থেকে কোনো জায়গায় পাইপ খুলে গেছে কিনা। কার্বোরেটরের পাইপ খুলে গেলেও এখানে প্রাইম বাল্বে পেট্রোল আসে না, আর এখানে পেট্রোল না আসলে বন্ধুরা স্টার্টিংয়ে সমস্যা হবে। কার্বোরেটর খোলার জন্য দেখছেন এটাও 4 mm অ্যালাঙ্কি রেঞ্চ দিয়ে খুলে নেবেন। কার্বোরেটরটা দুটো নাট আছে, পেট্রোল বার হয়ে যাচ্ছে। তো কী কারণে পেট্রোল বার হচ্ছে দেখবো বন্ধুরা। এখানে পাইপও খুলে নিই, পাইপ দেখছেন তিনটে পাইপে লাগানো আছে। পাম্প করছি আর ফিউল পাইপ দিয়ে পেট্রোল বার হচ্ছে দেখবো।
এখানে এখানে ফিউল পাইপটা ফেটে গেছে। কি কারণে ফিউল পাইপটা ফেটে গেছে সেটাও দেখব। সাধারণত ফিউল পাইপ এই জায়গায় ফাটে না, তো এখানে ফিউল পাইপটা ফেটে গেছে। কারণটা হচ্ছে এই যে দেখছেন, ফিউল পাইপের কভারটা লাগানোর সময় পাইপটা অ্যাটাচ হয়ে টাইট করে দিয়েছে, যার কারণে ফিউল পাইপটা ফেটে গেছে। তো এখানে ফিউল পাইপটা ফেটে গেছে, ফিউল পাইপটা চেঞ্জ করতে হবে। ফিউল পাইপ কীভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখার জন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটাকে টিপে দিন। ফিউল পাইপটা আগে কার্বোরেটর থেকে খুলে নেবেন। খুলে নিয়ে যাতে ফিউল পাইপ দিয়ে যেন ফিউল না বার হয়, তার জন্য আপনারা এই নাটটা ফিউল পাইপে ঢুকিয়ে দেবেন। তারপর বন্ধুরা পেট্রোল ট্যাঙ্কের কভারটা খুলে নেবেন। পেট্রোলের কভারটা খুলে নিয়ে এটা টুলস দিয়ে পাইপটা ধরে ফিল্টারটা বার করে নেবেন। দেখছেন ফিল্টারটা বার করে নেব। ফিল্টার ক্যাপটা লাগিয়ে দেবেন। যেহেতু এখান থেকে ফেটে গেছে বন্ধুরা, এটা দিয়ে পেট্রোল বার হয়ে যাচ্ছে, এই জায়গা থেকে কেটে দেবেন। কেটে দিলেন, কেটে দিয়ে মানে যে এখানে দেখবেন একটা রাবার আছে, রাবারটা তুলে নেবেন হালকা করে। দেখবেন এখানে লক আছে, হালকা করে আস্তে করে উপরে চাপ দেবেন, খুলে চলে আসবে। দেখুন বন্ধুরা, হচ্ছে ফিউল পাইপ ফেটে গেছিল, যার কারণে প্রাইম বাল্বে পেট্রোল আসছিল না। এই হচ্ছে নতুন ফিউল পাইপ। দেখছেন ফিউল পাইপের এই সাইডটা ভিতরে ঢুকবে, এই যে দাগ আছে এটা ট্যাঙ্কের ভিতরে যাবে। আর এই যে লকটা দেখছেন, এটা লকটা, এই যে খাঁজ কাটা দাগ দেখছেন, এই দাগটা একবারে আপনার বডির সঙ্গে অ্যাটাচ হয়ে থাকবে। এই গ্যাপটা অ্যাটাচ হয়ে থাকবে বডির সঙ্গে। আপনারা ঠিকঠাক লক্ষ্য করে লাগানোর সময় আপনারা লক্ষ্য করবেন পাইপটা যেন না ফুটো হয়ে যায়। ফুটো হয়ে গেলে সেম একই প্রবলেম থাকবে, আপনাদেরকে দ্বিতীয়বার লাগাতে হবে, তার জন্য আপনারা সাবধানে লাগাবেন। এই রাবারের ফাঁক দিয়ে ঢুকে নেবেন। দেখছেন রাবারটা ভিতর দিয়ে এটা ঢুকে নেবেন পাইপটা, তারপরে আপনারা ট্যাঙ্কে ঢোকাবেন। এবার আপনারা এই যে এই পাইপটা
ট্যাঙ্কের ভিতরে ঢুকিয়ে দেবেন, ফুটো আছে দেখবেন, ফুটো দিয়ে ঢুকিয়ে দেবেন ট্যাঙ্কের ভিতরে। পাইপটা লাগানো অনেক টাফ বন্ধুরা, একটু আপনারা লক্ষ্য করে লাগাবেন। এই যে লকটা দেখছেন, এই লকটা বডির সঙ্গে ঠিকঠাক এই গ্যাপটা মিলে যাবে। স্ক্রুড্রাইভার দিয়ে আপনারা হালকা করে প্রেসার দিয়ে লাগাবেন, বেশি প্রেসার দেবেন না। বেশি প্রেসার দিলে আপনার এই যে পাইপটা আছে এখান থেকে ফুটো হয়ে যেতে পারে। দেখবেন বন্ধুরা, পাইপটা টেনে লাগানো হয়ে গেছে। পাইপটা লাগানোর পরে আপনারা পাইপটা একটু টেনে দেখবেন হালকা করে লক হয়ে গেছে কিনা। হয়ে গেছে। দেখছেন এখানে পাইপ লাগানো হয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার এই সাইডটা খুলে আপনারা ফিল্টারটা লাগাবেন। পাইপটা লাগানোর পর মাস্ট আপনারা ফিল্টারটা লাগাবেন। অনেক সময় পাইপ চেঞ্জ করার পর ফিল্টারটা লাগাতে মনে থাকে না, আপনারা লক্ষ্য করবেন ফিল্টারটা লাগিয়েছেন কিনা। ক্যাপটা লাগিয়ে দেবেন। দেখছেন এখানে অটোমেটিক পেট্রোল চলে আসছে। আর আপনার কার্বোরেটরটা লাগিয়ে দেবো। কার্বোরেটর এটা হচ্ছে 3 লাইনের কার্বোরেটর। কার্বোরেটর কানেকশন আপনাদেরকে এর আগের ভিডিওটা আপনাদেরকে বলে দিয়েছি। সেম একইভাবে লাগাবেন। যে ফিউল পাইপটা লাগালেন এটা হচ্ছে ট্যাঙ্কি থেকে আসছে, এটা আপনার সামনের এই ফ্রন্ট সাইডে লাগবে।
তো লাগানোর পর আপনারা অ্যাক্সেলেটারের রডটা লাগিয়ে দেবেন। আর এটা হচ্ছে ইঞ্জিনের ওই দিকে যাচ্ছে এই পাইপটা, মাথায় হবে এই দিকটা। আর একটা পাইপ আছে বন্ধুরা এদিক তলায়, এটা হচ্ছে প্রাইম বাল্বের এটার সঙ্গে কানেকশন, প্রাইম বাল্বের এটার সঙ্গে কানেকশন। এটা আপনার তলার পয়েন্টে হবে। কমপ্লিট। এবার কার্বোরেটরের কভারটা লাগিয়ে দেব। আপনারা লক্ষ্য করবেন বন্ধুরা, কার্বোরেটর লাগানোর সময় এই যে পাইপটা আছে, পাইপটা এটার সঙ্গে যেন চিপকে না যায়। বন্ধুরা এখানে কার্বোরেটরের রডটা খুলে গেছে। অ্যাক্সেলেটরের রডটা, যার কারণে সেটিং হতে সমস্যা হচ্ছে। এই যে পাইপটা দেখছেন, এই পাইপটা সাইড করে দেবেন, তবে টাইট দেবেন, নয়তো পাইপটা ঢুকে গিয়ে এই কভারের সঙ্গে আটকে গিয়ে আবার এখানে লিকিংয়ের সমস্যা হবে। আপনারা লক্ষ্য করে লাগাবেন। এটা ফুল টাইট করবেন। দেখছেন বন্ধুরা, কার্বোরেটর সেটিং করা কমপ্লিট। বাল্ব দেখছেন এখানে পেট্রোল আসে, তখন পেট্রোল আসছিল না, টিপে দেখবো পেট্রোল আসছে কিনা। টিপবেন, পাম্প করবেন কন্টিনিউ। যেহেতু পাইপটা নতুন লাগানো, যার কারণে পেট্রোল আসতে একটু লেট করছে। চলে এসছে বন্ধুরা, দেখুন পেট্রোল চলে এসছে। এবার স্টার্ট দিলে স্টার্ট নিয়ে নেবে মেশিনটা। তো এরকম প্রবলেম যদি হয় আপনারা লক্ষ্য করবেন পাইপটা ফেটে গেছে কিনা। তো পাইপটা কীভাবে চেঞ্জ করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন। থ্যাংক ইউ ফর ওয়াচিং, সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল।